জীবনের নদীতে একবার ঢেউ এসেছিল তো, হৃদয়ে দোকল ছাপিয়ে দিয়েছিল তো। এ তো সত্য কথা। আফসোস কিসে, কুল ভেঙে গেছে তাই। হ্যাঁ, অবশ মন তো আফসোস করতেই পারে, এটাই স্বাভাবিক। কারণ হৃদয় ভাঙা যন্ত্রণা যে কত কঠিন সে মনটাই তো বোঝে, তাই এটা হওয়াই স্বাভাবিক। যে জীবন ছিল অনাবিল আনন্দের, যে জীবন ছিল উড়ন্ত পলকার মতো দুজনের সঙ্গে উড়ে যাওয়ার, সেই জীবনে হঠাৎ একাকিত্ব, এ তো মেনে নেওয়া আসলেই কঠিন। এখন জীবনটাকে বড় বেমানান মনে হয়, খাপছাড়া মনে হয়। হৃদয়ের এক পাঁজর যেন ভেঙে গেছে, আর অবশিষ্ট যেটুকু আছে সেটুকু তো শুধু যন্ত্রণার। তাই এটা হওয়াই স্বাভাবিক। এটাই হয়তো ভাগ্য লেখা। ভাগ্য লেখা বলে সব কিছুকে কিন্তু ছাপিয়ে রাখা যায় না, বুঝতেও মনকে চায় না। কারণ তার পরম চাওয়া আছে, তার পরম চাওয়া যে হারিয়ে গেছে, সে কি বোঝ মানবে? বোঝ মানতে চাইবে? কেন মানবে? হয়তো বিশ্বাসের চিত্তে সন্দেহের সন্দেহের প্রবল ধাক্কা বিশ্বাসকে ছাপিয়ে চলে গেছে। তাই হয়তো এই পরাজয়, তাই হয়তো এই কলঙ্ক বয়ে বেড়াতে হচ্ছে, বয়ে বেড়াতে হবে। মানুষ জীবনের জন্য যেটুকু সুখ চায়, তার প্রিয়তমা প্রিয়সীকে নিয়ে, সেটুকু তো আমার মনটাও চেয়েছিল, বেশি কিছু না। যদিও ভাবতে ভাবতে একসময় অবজ্ঞা, ঘৃণা, অবহেলা আর অভিশাপ মন থেকে উচ্চারিত হতে চায়, আবার থেমে যায়। সে হয়তো ভুল করেছে, আমি কেন করব? সে যেটুকু দিয়েছিল তাকে পূজা করেই নয়, জীবনের অবশিষ্ট সময়টুকু কাটিয়ে দেব। সেটাই হয়তো আমার দিক থেকে তার ভালোবাসার প্রতিদান হবে। হয়তো সে কোনো না কোনো দিন বুঝবে, কোনো না কোনো দিন আবার খুঁজবে যে দোষে আমাকে দুষ্ট করেছে, সেটা তার কাছে হয়তো একদিন মিথ্যে হয়ে যাবে। সেই জন্যই নয় চুপ করে রইলাম, সেই জন্যই না হয় তাকে ঘৃণা, অবহেলা, তিরস্কার, ধিক্কার সব কিছু থেকে উপরে রাখলাম। হ্যাঁ, সেটুকু থেকে উপরে রাখলাম। আর মৃত্যুর আগ পর্যন্ত না হয় রাখবো, তাতে তো আমি আর নতুন করে আর কিছু হারিয়ে ফেলবো না। যা হারানোর তা তো হারিয়েই ফেলেছি, যা পাওয়ার ছিল তা হয়তো পাইনি, সেটুকু হয়তো আমার ভাগ্যে ছিল না, তাই পাইনি।
এটুকুকে ভাগ্য বলেই মেনে নেই, আর তাকেই মুক্ত পৃথিবীতে ওড়ার জন্য, মুক্ত পৃথিবীতে ঘোরার জন্য, মুক্ত পৃথিবীতে ওড়ার জন্য আশীর্বাদ করি সে যেন সুখী হয়।